আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমার হাতে যে ফোনটি দেখছেন এটি হচ্ছে Huawei P40 Lite। তো এই ফোনের ডিসপ্লেটি ভাঙা দেখতে পাচ্ছেন। তো কাস্টমার এখন এই ফোনের ডিসপ্লেটি চেঞ্জ করতে যাচ্ছে, তো আমি এখন এই ফোনের ডিসপ্লেটি চেঞ্জ করে দেবো, তাহলে আমার সঙ্গেই থাকুন।
তাই তখন দেখতে পেলেন গাইস ফোনের ডিসপ্লেটি কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেল। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।